হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। গাইজ এই যে হচ্ছে আমাদের কিং কবুতর। আর গাইজ আমাদের কিং কবুতর যে ডিম পাচ্ছিল সে দুইটা ডিম এদের পায়ের নিচে পইরা ভাঙ্গে গেছে। গাইজ পরবর্তীতে আমাদের কিং কবুতর ডিম পারলে আমরা ময়ূরপঙ্খী কবুতরের নিচে পোস্টারিং করে ফেলবো। গাইজ আমাদের ময়ূরপঙ্খী কবুতর আবার ব্রিডিং করছে, এরা আবারও ডিম পারবে, যার কারণে আমার এদের বাচ্চাটাকে আলাদা করে রাখতে হবে। আর গাইজ আমাদের কোয়েল পাখির এখানে একটি গুড নিউজ আছে। কালকে বিকালে আমরা দুইটা ফিমেল কোয়েল পাখি নিয়ে আসছি, আর আজকে সকালের ভিত্তিতে দেখেন কোয়েল পাখি একটি ডিম পেড়ে দিয়েছে। কোন কোয়েল পাখি ডিম পাচ্ছে জানি না, দেখতে হবে পরবর্তীতে আবার ডিম পারে কিনা। আমাদের মুরগি বাচ্চাগুলো ছোট খাঁচাতে জায়গা হচ্ছিল না দেখে আমরা বড় খাঁচাতে রেখে দিয়েছি, আর এদেরকে এখন জল দিয়ে দিতে হবে। তাই আজকের মতো আমার মিনি ব্লগ এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার নেক্সট মিনি ব্লগের অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন।